মানে এই পিসিগুলো দিয়ে সব ধরনের কাজ করা যাবে। মূলত হচ্ছে এই পিসিগুলো দিয়ে কারা ইউজ করবে এক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ভারী কাজ 3D কাজ করবেন, গ্রাফিক ডিজাইনে কাজ করবেন, অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করবেন, প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করবেন, রেন্ডারিং করবেন, তারা এই পিসিগুলো নিতে পারবেন। টোটাল প্রাইস আসতেছে হচ্ছে আপনার 25,625 টাকা। আসুসের এই মনিটরটা আছে, এটা 22 ইঞ্চি একটা মনিটর, এটা ইসোনিক ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 3700 টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি দেখতে পাচ্ছি আপনি চমৎকার একটা পিসি বিল্ড করার জন্য একটা সাজানো রাখছেন, তো এগুলো দেখাইবেন তাই তো? জি, আজকে আমরা কি কি পিসি রাখছেন এই জায়গায়? আজকে আমরা Ryzen 5 এর 5600G দিয়ে একটা পিসি বিল্ড দেখাবো, 3600 Ryzen 5 3600 দিয়ে আরেকটা পিসি বিল্ড দেখাবো, এবং ইন্টেলের Core i3 10 জেনারেশন দিয়ে একটা পিসি দেখাবো। ওকে, মানে তিনটা পিসি দেখাবো একটা প্যাকেজ সিস্টেমে। তো যাদের বাজেটটা মূলত 25 থেকে শুরু করে 25,000 টাকা মোটামুটি কাজ করবেন, গেমিং ফ্রিল্যান্সিং করবেন, তাদের জন্য রয়েছে। এমনকি আরেকটু মোটামুটি মিড রেঞ্জের ভিতরে 50-এর ভিতরে বাজেট, আশেপাশে বাজেট, 50-এর নিচে মানে 45-এর মধ্যে রাখার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, তাদের জন্য রয়েছে। জি, তো আমরা এগুলো পিসিগুলো দেখবো। তো কথা বলবো না, শুরু করা যাক। তো শুরুতে কোন পিসি দেখাবেন? প্রথমে আমরা শুরু করব হচ্ছে Ryzen 5 এর 5600G এই প্রসেসর দিয়ে। বাজারে এখন গ্রাফিক্স কার্ডের দাম অনেক বেশি হওয়ার কারণে এই প্রসেসরটাতে গ্রাফিক্স কার্ড বিল্ট ইন আছে। 5600G প্রসেসর, যেটা 6 কোর 12 থ্রেডের প্রসেসর। ওকে, এবং এটা ক্যাশ মেমোরি আছে হচ্ছে আপনার 19 MB ক্যাশ মেমোরি দিয়ে এই পিসিটা আপনি ইউজ করতে পারবেন। ওকে, Ryzen 5। আর এটা সাথে মাদারবোর্ড থাকতেছে হচ্ছে আপনার গিগাবাইটের B450 গেমিং এক্স মাদারবোর্ড। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা মাদারবোর্ড রয়েছে। আর এটার সাথে আমরা একটা এসএসডি দিচ্ছি, যেটা টিম ব্র্যান্ডের 256GB এর এসএসডি। ওকে, এবং 56 এসএসডি পিসিকে ফাস্ট করে তুলবে। হ্যাঁ হ্যাঁ, আর হার্ড ড্রাইভ দিচ্ছি 500GB একটা হার্ড ড্রাইভ আছে এর সাথে। ওকে, 500GB হার্ড ড্রাইভ সাথে রয়েছে। আর র‍্যাম আছে হচ্ছে আপনার 3200 মেগাহার্টজ এর 8GB একটা সিঙ্গেল স্টিক র‍্যাম। ওকে, সিঙ্গেল স্টিক র‍্যাম দিচ্ছেন। তো এর সাথে পাওয়ার সাপ্লাই কি আছে? পাওয়ার সাপ্লাই হচ্ছে অ্যাটম 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই। যেহেতু ভালো মানের পিসি, এটা ভালো পাওয়ার সাপ্লাই অবশ্যই প্রয়োজন। তো বুঝতে পারছেন Ryzen 5 দিয়ে পাওয়ার সাপ্লাইটা খুবই প্রয়োজন এটা। তো এর সাথে একটা কেসিং দিতে হচ্ছে, গেমিং ক্যাসিংটা হচ্ছে V1 এর 6911 মডেলের একটা ক্যাসিং। আচ্ছা, এটা গেমিং ক্যাসিং, সাইড প্যানেলটা আপনার গ্লাস দেওয়া আছে, এই পাশে দেখেন। হ্যাঁ, আচ্ছা, ভিতরে সবকিছু দেখা যাবে। এবং হচ্ছে এটাতে বেশ বড় সড় একটা ক্যাসিং। এটার উপরে আবার ইউএসবি পোর্ট 4টা আছে, সচরাচর কোনো ক্যাসিং ইউএসবি পোর্ট 4টা থাকে না। ওকে, মানে এই বাজেটের মধ্যে এই ক্যাসিংটাতে ইউএসবি পোর্ট 4টা দিয়ে দিয়েছে। ওকে, টোটালি প্রাইসটা কত নিচ্ছেন আপনারা? এটা টোটাল প্রাইস আছে 45,325 টাকা। 45,325 টাকা। আমাদের এই কোটেশনটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, প্রতিটা ইন্ডিভিজুয়াল প্রাইস দেওয়া আছে, আপনারা একটু ভালো মতো দেখে নেবেন। আচ্ছা, তো এইগুলো পার্টসে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়নি? হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি আছে। এগুলো সব যেহেতু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এই পিসির প্রসেসর, মাদারবোর্ড আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন, র‍্যাম প্রোডাক্ট লাইফ টাইম থাকে, হার্ড ডিস্কটা 1 বছর ওয়ারেন্টি পাবেন, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে, ক্যাসিং এর তো কোনো ওয়ারেন্টি থাকে না। আচ্ছা, মোটামুটি ক্যাসিং এর ওয়ারেন্টি থাকবে না। যদি কেউ পার্টসের সমস্যা, পার্টসটা চেঞ্জ করে নিতে পারবেন, পার্টসের গ্যারান্টি রয়েছে। হ্যাঁ, পার্টসের গ্যারান্টি রয়েছে। টোটাল পিসি যদি হচ্ছে আপনার যেই পার্টস যতদিন ওয়ারেন্টি থাকবে, ওই ওয়ারেন্টির মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সেটা কোম্পানি রিপ্লেস করে দিবে। ওকে, সেটা টাকা তার এক্সট্রা খরচ করতে হবে। আর যখন ফুল পিসি আমাদের কাছ থেকে বিল্ড করে নিবে, তখন একটা ফ্রি সার্ভিস পাবে। উইন্ডোজ ফ্রি সার্ভিসের মধ্যে উইন্ডোজটা আসে, সফটওয়্যার ইনস্টলেশন আসে। অনেক সময় 1 বছর 1.5 বছর পর পিসি আপনার ক্লিন করতে হয় বা নতুন করে উইন্ডোজ সেটআপ করতে হয়, সেটা ফ্রিলি আমাদের কাছ থেকে করে নিতে পারবে। ওকে, ফ্রি কস্টে পেয়ে যাবেন। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন বললেন? 45,325 টাকা। 45,325 টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, আপনি 45,325 টাকায় পেয়ে যাবেন। এটা শুধুমাত্র পিসির বিল। আর মানে সাথে যদি মনিটর নিতে চাই, মনিটর প্রাইস আলাদা অ্যাড করতে হবে। হ্যাঁ, যদি কাস্টমারের সাথে মনিটর নিতে চায়, তাহলে মনিটরের সাইজ আপনার 17 ইঞ্চি থেকে শুরু হয়, 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি আমাদের কাছে আছে। এটা বিভিন্ন ব্র্যান্ডের হয়, এলজি, স্যামসাং, ডেল, কাস্টমার চয়েস অনুযায়ী সেটা নিতে পারবে। আমরা যদি সুযোগ পাই এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু মনিটর প্রাইস দিয়ে দিব আপনাদের। ওকে, চমৎকার। তো নেক্সটে দেখবো আমরা আরেকটা পিসি বিল্ড করে রাখছেন, এটা Ryzen 5 এর। হ্যাঁ, এটা Ryzen 5, কিন্তু এটা 3600 প্রসেসর দিয়ে পিসিটা আমরা বিল্ড করেছি। আচ্ছা, চমৎকার, 3600 প্রসেসর দিয়ে Ryzen 5 এর। ওকে, এটা হচ্ছে আপনার 6 কোরের প্রসেসর, 12 থ্রেড, কিন্তু এটা ক্যাশ মেমোরি হচ্ছে 35 MB। ওটার সাথে এটা ডিফারেন্স ছিল হচ্ছে এটার ওইটারও 6 কোর প্রসেসর 12 থ্রেড, এটারও 6 কোর প্রসেসর 12 থ্রেড, কিন্তু এটাতে গ্রাফিক্স কার্ড দেওয়া নাই এবং এটার ক্যাশ মেমোরি কিন্তু বেশি, 35 MB ক্যাশ মেমোরি যেখানে দেওয়া আছে।
ওকে চমৎকার। আর ওই প্রসেসরটার ক্যাশ মেমরি ছিল হচ্ছে 19 MB। তার সাথে কি পাওয়ার সাপ্লাই কি থাকে? পাওয়ার সাপ্লাই থাকতেছে সেম পাওয়ার সাপ্লাই, সেম পাওয়ার সাপ্লাই অ্যাডমের 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, B550 পাওয়ার সাপ্লাই। মাদারবোর্ড হচ্ছে আসুসের প্রাইম B450M। এটা বাজেটের মধ্যে ভালো একটা মাদারবোর্ড। ওকে, এটাতে র্যামের স্লট 4টা আছে, 64 GB র্যাম আপনি ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডে। যেহেতু এই প্রসেসরে গ্রাফিক্স নেই, তাই হচ্ছে আমরা এখানে একটা কার্ড দিতে হয়েছে আমাদের, যেটা আমরা আসুসের 1030 কার্ড দিয়েছি, DDR5 এর 2GB একটা কার্ড দিয়েছি। এই কার্ডটার বর্তমানে প্রাইস ড্রপ করছে, আগে 10,500 থেকে 800 টাকা থাকলেও এখন এটা 9,800 টাকা আমরা দিচ্ছি। র্যাম হচ্ছে 8GB 3200 MHz সিঙ্গেল স্টিক একটা র্যাম। আমরা বাজেটটা মিলানোর জন্য এখানে একটা 8GB এর একটা স্টিক নিয়েছি। যদি কোনো কাস্টমার মনে করে যে না আমরা 16GB র্যাম নিতে চাচ্ছি, তাহলে আরেকটা 8GB অ্যাড করে নেবেন, অ্যাড করতে পারবেন। এটা কিন্তু কাস্টমাইজ করতে আরো ভালো হবে, কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করা যাবে। এসএসডি রয়েছে, হ্যাঁ 256GB SSD আসে। ওকে, মানে এই পিসিগুলো দিয়ে সব ধরনের কাজ করা যাবে। মূলত হচ্ছে এই পিসিগুলো দিয়ে কারা ইউজ করবে, এক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ভারী কাজ, 3D কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করবেন, প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করবেন, রেন্ডারিং করবেন, তারা এই পিসিগুলো নিতে পারবেন। এটা যেমন তো সব ধরনের কাজ করে, যেহেতু বাজেটটা রয়েছে 45 এর মতো নাকি? জি, ওকে। আর এর সাথে একটা কেসিং দিতে হচ্ছে, আমরা কেসিংটা কি আপনার গেমিং ক্যাসিং, বাট আমরা একটু কাস্টমাইজ করছি আমাদের এই G08B মডেল। এই ক্যাসিংটাতে আগে আমাদের 4টা ফ্যান সহ ক্যাসিংটার প্রাইস ছিল আমাদের অলমোস্ট 4,000 টাকার মতো। আমরা এখন ফ্যান বাদে ক্যাসিংটাকে 2300 টাকার মধ্যে নিয়ে চলে আসছি। আর কেউ যদি ফ্যান সহ নিতে চাই তাহলে হ্যাঁ, এখন কেউ যদি মনে করেন না আমার শুধু একটা এক্সজস্ট ফ্যান লাগবে যেটা শুধু গরমটা বাইরে বের করে দিবে, আচ্ছা, ওই ফ্যান দিয়ে করলে 300 টাকা করে ফ্যান অ্যাড করবে, বা যদি দুইটা ফ্যান লাগে 600 টাকা অ্যাড করবে। মানে আমরা চেষ্টা করছি যে ফ্যান ছাড়া ক্যাসিংটাকে কমের মধ্যে সেল করার জন্য। যদি আলাদাভাবে কেউ ফ্যান ইনস্টল করতে চায়, তো 300 টাকা করে ফ্যান ইনস্টল করবে, কাস্টমাইজ কেউ নিতে পারবে। ওকে, চমৎকার। এটা প্রাইস কত বলছেন? এই ক্যাসিংটার প্রাইস 2300 টাকা আসছে। ক্যাসিংয়ের প্রাইস? হ্যাঁ, টোটাল পিসিটার প্রাইস কত? টোটাল পিসটার প্রাইস হচ্ছে 48,350 টাকা। 48,350 টাকা, মানে 50 এর ভিতরে যাদের বাজেট, অবশ্যই আমরা এই পিসি দেখতে পারেন। খুব চমৎকার, এটা সব ধরনের কাজগুলো করা যাবে। এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, ইন্ডিভিজুয়ালি সবকিছু দেওয়া রয়েছে। হ্যাঁ, আমরা প্যাকেজ করলে অনেক সময় প্যাকেজে অনেক দেখবেন যে ভিডিওতে প্রাইসটা কিন্তু টোটাল প্রাইসটাই বলে দেয়, কিন্তু কোন কম্পোনেন্টের আসলে অরিজিনাল প্রাইস কত রাখতেছে এটা কিন্তু বলে না। আমরা কিন্তু এখানে প্রতিটা কম্পোনেন্টের প্রাইস কিন্তু একবারে আমরা কোটেশন করে দেখাই দিচ্ছি। আপনারা মার্কেট প্রাইস চেক করে দেখবেন, ওখান থেকে অনেক কমে আমরা দিচ্ছি। ওকে, মানে মোটামুটি আমরা মার্কেট যাচাই করে আসতে পারেন, আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, নেক্সট টাইম আমি আরেকটু কম বাজেটের ভিতরে পিসি দেখাবো, যাদের বাজেট 30 এর ভিতরে, 25 এর উপরে, 25 এর মধ্যে বা 30 এর ভিতরে, অবশ্যই দেখতে পারেন। এটা এখানে একটা পিসি রয়েছে। হ্যাঁ জি, এটা হচ্ছে ইন্টেল দিয়ে আমরা বিল্ড করেছি, 10 জেনারেশনের একটা প্রসেসর দিয়ে, Core i3 10 জেনারেশন প্রসেসর দিয়ে বিল্ড করেছি পিসিটা আমরা। ওকে, Core i3 10 জেনারেশন। তো এটা হচ্ছে প্রসেসর 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর। এটার বাজার মূল্য আপনার 10,200 টাকার মতো আছে, 3 বছর ওয়ারেন্টি আছে। 3 বছর? আচ্ছা, বলে নেই, আমরা যে মাঝখানে যে পিসিটা দেখাইলাম এটারও কিন্তু আপনার ওয়ারেন্টি 3 বছর পাবেন। টোটাল পিসিটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 3 বছর। 3 বছর, ওকে চমৎকার। তো এরপর রয়েছে, আর এরপরে যে ইন্টেল দিয়ে পিসিটা, এটার হচ্ছে টোটাল প্রাইস আসতেছে হচ্ছে আপনার 25,625 টাকা। আচ্ছা, কি কি পার্টস দেওয়া হয়েছে? আচ্ছা, এখানে আমরা মাদারবোর্ড দিয়েছি হচ্ছে ASRock ব্র্যান্ডের 510 সিরিজের একটা মাদারবোর্ড দিয়েছি, প্রসেসর Core i3 10 জেনারেশন দিয়েছি আমরা, আর ক্যাসিং দিয়েছি একটা নরমাল ক্যাসিং, যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি। একটা V1 ব্র্যান্ডের একটা নরমাল ATX ক্যাসিং দিয়েছি, অফিশিয়াল ক্যাসিং। ওকে, আর পাওয়ার সাপ্লাই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়েছি, এটার 2 বছর ওয়ারেন্টি আছে, এবং এটা 8GB একটা পাওয়ার সাপ্লাই। এটার মার্কেট মূল্য থেকে আমরা মিনিমাম 300 টাকা ডিসকাউন্ট করার চেষ্টা করছি, একটা পাওয়ার সাপ্লাই শুধু 300 টাকা ডিসকাউন্ট করছে একটা পাওয়ার সাপ্লাই। এখানে প্রতিটা কম্পোনেন্টে অলমোস্ট মার্কেট প্রাইস থেকে প্রতিটা আমরা 200-300 টাকা করে ডিসকাউন্ট দেওয়াই আছে। এসএসডি নিয়েছে 120GB একটা এসএসডি, অ্যাপাচার ব্র্যান্ডের। ওকে, অ্যাপাচার ব্র্যান্ডের 120GB এসএসডি রয়েছে, এটা পিসিকে ফাস্ট করার জন্য। এবং এখানে আমরা র‍্যাম নিয়েছি 8GB 2600 র‍্যাম নিয়েছি আমরা। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? এটা 3000 টাকা প্রাইস আসতেছে। 3000 টাকা এখানে দেওয়া আছে, 3600 টাকা। হ্যাঁ হ্যাঁ, তবে 300 টাকা ডিসকাউন্ট দিয়েছে। এটা প্রাইস দেওয়া আছে 2950 টাকা, কিন্তু এটা আমরা প্যাকেজে ধরছি মাত্র 1800 টাকা। 1800 টাকা, ওয়াও চমৎকার। এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু ইনটেক থাকবে। 500GB একটা হার্ড ড্রাইভ দিয়েছে সাথে। এই হার্ড ড্রাইভের প্রাইসও আমরা 1175 টাকা রাখছি পিসির সাথে। আপনারা যদি মনে করেন যে না ভাই আমরা একটা শুধু হার্ড ডিস্ক নিব, দিতে পারবেন না কি এই প্রাইস, তখন কিন্তু পসিবল হবে না। একটা পিসির সাথে শুধু প্রাইসটা ড্রপ কমবে, আর তাহলে এক্সট্রা নিলে কিন্তু প্রাইসটা কমতেছে না। আপনি যদি ইন্ডিভিজুয়াল একটা সিঙ্গেল কম্পোনেন্ট নেন, সেক্ষেত্রে কিন্তু 1300 টাকা একটা হার্ড ডিস্ক আপনাকে যে কোনো জায়গাতে কিনতে হবে। কিন্তু আপনি যখন একটা ফুল পিসি আমাদের কাছে বিল করবেন, তখন কিন্তু এটা আমরা ডিসকাউন্ট করে দিতে পারতেছি। ওকে, তো এটা সবকিছু এখানে কিন্তু দেওয়া আছে, দেখে নেন, একটু দেখে নিতে পারেন আপনারা।
তো চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট রেখে দিতে পারেন প্রাইসটা কোনটা কত দিয়েছে, কম দেয় কিনা বেশি দেয়। তো এটা প্রাইস হচ্ছে 25,625 টাকা। কিন্তু বুঝতে পারছেন 3টা পিসি কিন্তু এখানে রয়েছে দেখলেন, যাদের বাজেটটা 25 থেকে শুরু করে 25,000 30,000 ভিতরে, ওর সামনে এটা দেখতে পারেন। বাজেটটা কম থাকলে আর একটু বাজেট বেশি, আমি একটু মিড রেঞ্জের ভিতরে নিব, তো এটা দেখতে পারেন 48,000 টাকা ভিতরে পেয়ে যাবেন। জি, আর ওটা 45 এর মধ্যে 45 এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এই পিসগুলো দেখাইলেন, পিসগুলো সবটাতে ওয়ারেন্টি গ্যারান্টি সেম? হ্যাঁ জি, এগুলো সব তো একদম কোয়ালিটি কম্পোনেন্ট দিয়ে তৈরি করা তো, এবং বাজারে আপনি যেখান থেকে পিসি বিল করেন না কেন এইসব কম্পোনেন্টের ওয়ারেন্টি 3 বছর থাকে। এই এসএসডির কোনোটার 5 বছর ওয়ারেন্টি দেয়, আর পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকে। ক্যাসিং এর কোনো ওয়ারেন্টি থাকে না। মাদারবোর্ড আপনার র্যাম লাইফ টাইম ওয়ারেন্টি দেয়, আর মাদারবোর্ডে 3 বছর ওয়ারেন্টি দেয়। আচ্ছা, আমরা এখানে কিছু মনিটর দেখে নিই। মনিটর অনেক রয়েছে, 4 মনিটর লাগবে, তো মনিটর তো অবশ্যই মাস্ট লাগতে পারে। তো মনিটর এখানে দেখতে হচ্ছে 17 ইঞ্চি যে মনিটরটা আমাদের এখানে আছে, এটা ইসোনিক ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 3700 টাকা। 3700 টাকা। আর এরপরে যে মনিটরটা দেখাবো সেটা হচ্ছে এওসির 22 ইঞ্চি মনিটর। এটা হচ্ছে মডেল 2270 SWHN। এটা বর্ডার সহ মনিটর, বর্ডারলেস না। এটা প্রাইস হচ্ছে 11,000 টাকা। যদি আপনারা এই পিসের সাথে এই মনিটরটা নেন তাহলে 11,000 টাকা আমরা দিতে পারবো। ওকে, চমৎকার। আসুসের এই মনিটরটা আছে, এটা 22 ইঞ্চি একটা মনিটর, এটার মডেল VZ229H। এটা যদি এই পিসির সাথে আমাদের কাছ থেকে নেন তাহলে 17,000 টাকা দিতে পারবো। 17,000 টাকা। এই মনিটরটার একটা সময় বাজারে যখন HP ডেল মনিটর আমরা সেল করছি 11,000 টাকায়, তখন আসুস আপনার 12,000 টাকা ছিল, অর্থাৎ আসুস বরাবরই আপনার 1,000 টাকা বেশি থাকে। ওকে, কিন্তু এখন HP মনিটর বাজারে 16,800 টাকা আছে, সেক্ষেত্রে এটা আসুস 17,000 টাকা কাছাকাছি নিয়ে চলে আসছে। ওকে, এখন মনিটরের দাম অনেক বেশি, সবাই জানে এটা। আর বেনকিউর 22 ইঞ্চি যে মনিটরটা আছে, এটার মডেলটা এখানে দেওয়া আছে GW2280। এটা 14,900 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 14,900 টাকা। জি, ওকে, চমৎকার। দেখতে পাচ্ছেন গিগাসনিকের হচ্ছে 19 ইঞ্চি মনিটর, এটা প্রাইস 5,500 টাকা। 5,500 টাকা, একদম চিপ রেটের ভিতরে নাকি? জি। ওকে, নেক্সট মনিটর দেখাবো হচ্ছে LG এর হচ্ছে 22 ইঞ্চি। LG 22 ইঞ্চি। ওকে, এটা MK600 মডেল। এটা খুব পপুলার একটা মনিটর, 75 হার্টজের এই মনিটরটার প্রাইস আপনার 15,300 টাকা অনলাইনে সবসময় দেওয়া থাকে। কিন্তু যদি আমাদের সাথে কাছ থেকে পিসিটা বিল করেন তাহলে এই মনিটরটা 14,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওকে, চমৎকার। পিসির সাথে নিতে হবে। আপনি যদি বলেন শুধু মনিটর আপনি 14,500 নিতে যাচ্ছেন, আমরা দিতে পারবো না। পিসি কিনলে পিসির সাথে কিছু পয়সা কনসিডার হবে। আমরা আরেকটা মনিটর আমাদের কাছে, এটা হচ্ছে আপনার এওসির একটা মনিটর, এটা 19 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা। তো মোটামুটি সব ধরনের মনিটরগুলো পেয়ে যাবেন। পিসি কিনলে মনিটরের প্রাইসটা কনসিডার করবেন কিছুটা। জি। আচ্ছা, আপনাদের শপের লোকেশন একটু বলে দেন। আচ্ছা, আমাদের শপটা হচ্ছে মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টারে, লিফটের 5। শপ নাম্বার হচ্ছে 626, 638, 640 নাম্বার শপ। আচ্ছা, শপের নাম ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম। ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম। আমাদের ফেসবুক পেজের লিংকটা দেওয়া থাকবে। ফেসবুক পেজে সবসময় আমাদের আপডেট প্যাকেজগুলো ডিসকাউন্ট সহ আমরা বিভিন্ন সময় দিয়ে থাকি। আর এখন যেহেতু বিজয়ের মাসে একটু সবাই অফার দেয়, আমরাও চেষ্টা করছি অফার দেওয়ার জন্য। আপনি আমাদের ফেসবুক প্যাকেজগুলো চেক করবেন, যদি ভালো লাগে তাহলে ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা, অর্ডার করার জন্য যদি ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখেন, অনেকে তো ঢাকার মধ্যে আসতে একটা খরচ হয়ে যায়। এখন অনেকে আপনার অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা একটা পিসির ক্ষেত্রে 2,040 টাকা অ্যাডভান্স নিয়ে নিই, আর বাকি টাকা কন্ডিশন করে দিই। আর যদি ঢাকাতে আপনাদের কোনো পার্সন থাকে, তাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, সে প্রোডাক্টটা কিনে আমাদের কাছ থেকে নিতে পারবে। তো ঢাকার বাইরে 2,040 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেব। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিওগুলো দেখে শুনে নিতে পারবে? হ্যাঁ, সেটা পসিবল। আমরা হোয়াটসঅ্যাপটা ইউজ করি। ইমোতে অন করলে অনেকে খালি ফোন দিয়ে ফেলে, আমাদের অনেক ডিস্টার্ব হয়। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে সুবিধা, হোয়াটসঅ্যাপ ফোন দিলে আপনি পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখে আপনি নিতে পারবেন। আর কম্পিউটার নাম দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম। হ্যাঁ, বিশাল বড় একটি শপ। তো আপনারা মিরপুর 2 নম্বরের মোটামুটি একটাই শপ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী। আসসালামু আলাইকুম।